নমস্কার বন্ধুরা, ভিলেজ কুক ফিশ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তেল পোড়া পিঠে। তো তেল পোড়া পিঠে বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদের একবার দেখাই। নিয়েছি আমি 1 লিটার দুধ। দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে হাফ কিলো করে নিয়েছি। নিয়েছি আতপ চালের গুঁড়া। আতপ চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে শুকিয়ে আমি পিষে নিয়েছি। নিয়েছি ভাত চালের গুঁড়ো। ভাত চালটাকেও আমি সেইভাবে ভিজিয়ে শুকিয়ে পিষে নিয়েছি। ময়দা নিয়েছি চিনি, নারকেল কোড়া, নিয়েছি ভেজানো সুজি, খাওয়া সোডা, এলাচ দুটো, লবণ আর নিয়েছি সরিষার তেল। তো বন্ধুরা, আমি এবার রেসিপিটা শুরু করে নেব। তো প্রথমে আমি এই দুধের মধ্যে আতপ চালের গুঁড়োটা দিয়ে দেব। এখানটায় আছে 250 থেকে 300 গ্রাম আতপ চালের গুঁড়ো। ময়দা 250, গ্রাম ভাতের চালের গুঁড়ো, এবার আমি পরিমাণ মতো চিনিটা স্বাদ মতো আমি দিয়ে দেব। দিয়ে দেব নারকেলের কোড়া, ভেজানো সুজি, সুজিটা আমি 1 কাপের মতো নিয়েছিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, খাওয়া সোডা 1/2 চামচ, দুটো এলাচটাকে আমি থেতো করে নিয়েছি। এবার আমি সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। এবার আমি জল দিয়ে দেব। জলটা আমি পরিমাণ মতো দেব, বেশি পাতলাও করব না, বেশি গাঢ়ও রাখবো না। আমি জলটা আমি বাটি মেপে দেব, কেননা বেশি পড়ে গেলে তখন অসুবিধা হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি উনুনটা ধরিয়ে নিই। বন্ধুরা, এবার আমি কড়াইতে তেলটা দিয়ে দেব। তো আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, আমি দিচ্ছি সরষের তেল। এবার আমি কড়াইটাকে নিচে নামিয়ে নেব। এবার আমি তেলের উপরে দিয়ে দেব। এবার উনুনে বসিয়ে দিই। এবার আমি এই কড়াটার ওপরে এই ছোট থালিটা রেখে দেব। এই পিঠেটা করার সময় কিন্তু আঁচে খুব হালকা জ্বালান দিতে হবে, না হলে নিচে ধরে যাবে। তো বন্ধুরা, আমি দিয়েছি এই পিঠেটাতে দুধ। তো চাইলে আপনারা দুধের বদলে তালও দিতে পারেন, কেননা এখন বর্ষাকাল, তালের সিজন। তো আপনারা তাল দিয়েও করতে পারেন এই পিঠেটা।
বন্ধুরা এই পিঠেটা কিন্তু গ্যাসে হয়, আমি উনুনে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আপনারা প্লিজ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা এটাকে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি দেখব। নিচের সাইডটা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। উপরের সাইডটা নিচে দিয়ে দেব, নিচের সাইডটা উপরে দিয়ে দেব। নিচের সাইডটা লাল এইরকম হয়ে গেছে, উপরের সাইডটাকেও এইভাবে আমাকে লাল করতে হবে। এর নিচের সাইডেও আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, দিলে এরকম লাল হয়ে যাবে। আবার আমি ঢাকনাটা দিয়ে দেব। বন্ধুরা এবার আমি খুলে দেখব আর একটা পিঠ কেমন হয়েছে। কেকের মতো হয়ে গেছে। এটা হয়েছে কিনা আমি এই চামচ ফুটে দেখব। লাগেনি চামচে, তার মানে হয়ে গেছে এটা। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা বাকিগুলোকে আমি এভাবে বানিয়ে নেব। হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা তেল পোড়া পিঠাটা কমপ্লিট হয়ে গেছে বানানো। তো এটাকে আমি কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, নরম নেই, নরমও কাঁচা নেই, ভেতরে পুরো শক্ত করে হয়ে গেছে। বন্ধুরা আমি পিঠেটাকে কেটে নিয়েছি, এই যে বরফি সাইজের কেটেছি। দেখুন বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, খেতে খুবই টেস্টি এই পিঠেটা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।